পাকা তালের সিজন চলছে, চারদিকে পাকা তালের মন মাতানো গন্ধ। তাল আমার অনেক বেশি পছন্দ, তালের গন্ধ পেলে আমার খুব ভালো লাগে তালের পিঠা বানাতে। সেই হিসেবে আজকে আমি তালের বড়ার পিঠা তৈরি করেছি আপনাদের জন্য, আর রেসিপিটি শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এই মজাদার ক্রিস্পি তালের বড়া কিভাবে বানাতে হয় এর ডিটেল ভিডিওটা জেনে নিই। তালের বড়া বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। আমি রসটাকে তাল থেকে রসটা বের করার পর একটু জাল দিয়ে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করেছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। 1 কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে 1/2 কাপ চিনি নিয়েছি, তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। এটা বাজার থেকে কিনে আনা চালের গুঁড়া, চাইলে আপনারা ঘরে তৈরি করা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন লবণ, আর দিয়ে দিতে হবে বেকিং পাউডার 1/2 টিস্পুন। যেহেতু আমি বাজার থেকে কিনে আনা চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই আমি এখানে বেকিং পাউডারটা দিয়েছি। 1/2 কাপ দিয়ে দিলাম ময়দা, আর ময়দাটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে পিঠাটাকে সফট রাখার জন্য। সবকিছু একবার হ্যান্ড হুইক্সটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে আমাদের ব্যাটারটা তৈরি করব। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটা কিন্তু এখনো হয়নি, বেশ শক্ত টাইপের রয়েছে, তাই আমি এর মধ্যে আরো 1/2 কাপ দিয়ে দিচ্ছি তালের রস। আপনারা তালের রসের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। আবারও ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এখন 1/2 কাপের মতো পানি অ্যাড করছি ডোটা তৈরির জন্য। অল্প অল্প করে পানিটা দিয়ে ডোটাকে তৈরি করতে হবে যতক্ষণ না রাইট কনসিস্টেন্সিতে আমাদের ডোটা বা ব্যাটারটা না আসে। আর এই পিঠার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হয় না। 1/4 কাপ দিয়ে দিলাম নারকেল কুড়ানো, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেটা বলছিলাম, এই পিঠার ব্যাটার কিন্তু মোটামুটি ঘন হয়, পাতলা বা বেশি টাইট করা যাবে না। ঠিক যেরকম কনসিস্টেন্সিতে আপনারা দেখতে পাচ্ছেন এখন, ঠিক তেমনই রাখতে হবে এই পিঠার ব্যাটারটা। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে 4 থেকে 5 মিনিট ব্যাটারটাকে ফেটিয়ে নিব। তারপর আমরা এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চুলায় চলে এসেছি, আর আমি খুব ভালোভাবে তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়েছি, আর মিডিয়াম টু লো হিটে রেখে তেলের বড়াগুলোকে আমি ভেজে নিব। এখন তেলের মধ্যে আমি আমাদের তৈরি করা ব্যাটারটা হাত দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর শেপ হয়। আপনারা চাইলে মেজারমেন্ট চামচ দিয়েও মেপে দিতে পারেন, আর চেষ্টা করবেন একটু গোল সাইজের করে দিতে, এতে করে সবগুলো পিঠা গোলাকার হবে। এগুলোকে খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে দেখা যাবে কাঁচা থেকে গেছে। তাই মিডিয়াম টু লো বা মিডিয়াম হিটে রেখে এগুলোকে সময় নিয়ে 7-8 মিনিটের মতো ভাজতে হবে। আমি এখানে মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দেখবেন পিঠাগুলো খুব সুন্দর এমন একটা কালার চলে এসেছে। আর আমি কত ছোট ছোট করে দিয়েছিলাম, কিন্তু এগুলো ফুলে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের হয়ে গিয়েছে। আমি এগুলোকে আরো কিছুক্ষণ ভাজবো, ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না খুব সুন্দর একটা লালচে কালার হচ্ছে। আরো কিছুক্ষণ ভাজার পর যখন আমাদের পিঠাগুলো ঠিক এমনটা কালার আসবে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লালচে কালার এসেছে, আর আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে তেল থেকে তুলে নিব। এভাবে বাকি ব্যাটারটা দিয়েও আমি পিঠা বানিয়ে নিব। এক ব্যাচ পিঠা ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আমি
আরো এক ব্যাচ পিঠা তেলের মধ্যে ভেজে নিব। পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলে একদম ডাবল সাইজ হয়ে যাচ্ছে। আমার এই ব্যাচ পিঠাও ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি তেল থেকে তুলে নিব। আপনারা দেখতেই পেয়েছেন খুব সহজে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায় অল্প সময়ে আর হাতের কাছে থাকা অল্প উপকরণে। এই তালের সিজনে আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন সবাইকে নিয়ে। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।